আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লামের রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি, কোয়েল পাখির ডিম। এই কোয়েল পাখির ডিমটা আমি কিভাবে ভুনা করব আপনাদের দেখাবো। কোয়েল পাখির ডিম আর ছোট আলুর সাথে একটা আমি ভুনা করে দেখাবো। এই কোয়েল পাখির ডিম আর আলুগুলো আমি ভেজে নেব। আমি সামান্য পরিমাণ তেল দিয়ে নিলাম। এখানে আমি ডিমগুলো দিয়ে দিব। আমি ডিমগুলা হালকাভাবে নেড়ে চেড়ে দিব। এর মধ্যে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে নিব। আর এইভাবে আপনারা কোয়েল পাখির ডিম রান্না করে খেয়ে দেখবেন বাচ্চারা কতটা পছন্দ করে। আর ছোট আলুর সাথে কোয়েল পাখির ডিম, ছোট আলুটাও কোয়েল পাখির ডিমের মতোই লাগবে। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। আমি আবার একটু তেল দিয়ে আলুগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আমি আলুর মধ্যেও সামান্য পরিমাণ হলুদ গুঁড়া আর সামান্য লবণ দিয়ে আলুটা ভেজে নেব লাল করে। আমার আলুটা লাল লাল ভাজা হয়ে গেছে, দেখুন। আমি আলুটা এবার উঠিয়ে নেব। আর আমি এটা সরিষা তেলে রান্না করছি, আপনারা এটা চাইলে সয়াবিন তেলেও রান্না করতে পারেন। আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, সামান্য জিরা আর 2 টুকরো তেজপাতা দিয়ে নিয়েছি। এখানে আমি ভুনা করব, যেহেতু 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে, একটু বাদামি কালারও হয়ে আসছে। এর মধ্যে আমি একে একে বাকি মশলাগুলো দিয়ে নেব। আমি দিয়ে দিলাম আদা বাটা 1 চা চামচ, জিরা বাটা 1 চা চামচ। আমি এটা ভালো করে কষিয়ে নেব। আর আমি এই রান্নায় রসুন ব্যবহার করব না। আমি কোয়েল পাখির ডিমে রসুনটা দিব না। আমি 1 চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে নিলাম আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে নেব, কারণ ডিম ও আলু ভাজার সময় আমি হলুদ দিয়েছি, এজন্য আমি অল্প করে হলুদ দিব। এখন আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে নিলাম, দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমি এটা একটু ঢাকা দিয়ে দেব। দেখুন আমার মশলাটা প্রায় কষানো হয়ে আসছে, মশলা থেকে তেল ছেড়ে আসছে। আমি এখন 1/2 চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিলাম। আমি আবারও 2-1 মিনিট এভাবে কষিয়ে নেব, নিয়ে এর মধ্যে আমি ভাজা আলুগুলো দিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে। আলুগুলো দিয়ে আমি কয়েক মিনিট কষিয়ে নেব হালকা আছে। আর এভাবে ডিম রান্না করলে ছোট বাচ্চারা খুবই পছন্দ করে। আর ছোট আলুগুলো দেখেন কোয়েল পাখির ডিমের মতোই লাগতেছে। আমি এর ফাঁকে একটু পানি দিয়েছিলাম, দিয়ে আমি আলুটা আরও ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি এর সাথে এখন ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে আমি মিনিট খানিক একটু নাড়াচাড়া করে কষিয়ে নিব। আর এখানে আমার সামান্য পরিমাণ পানি লাগবে, কারণ এগুলো সবই ভাজা সেদ্ধ করা। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে
মটরশুঁটি, তিনটা একসাথে দেখেন কতটা সুন্দর লাগছে, মটরশুঁটি, আলু আর ডিম। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। আমি এটা ভুনা করব, এজন্য আমি অল্প পরিমাণে পানি দিয়ে নিলাম। পানি দিয়ে আমি একটু ঢাকা দেব। এখন আমি ঢাকনা তুলে এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিব। ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি এটা হালকা নেড়েচেড়ে এখানে আমি সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো করা দিয়ে নিব, আর হাফ চা চামচ পরিমাণ গরম মশলা দিয়ে নেব। গরম মশলা এখানে আমি সাদা এলাচ আর কালো এলাচ দুটো গুঁড়ো করে নিয়েছিলাম, হাফ চামচ পরিমাণে দিয়ে নিলাম। আমি এই তরকারিতে দারচিনি ব্যবহার করব না আর রসুন ব্যবহার করব না। দারচিনির গন্ধ আর রসুনের গন্ধে কোয়েল পাখির ডিমের রান্নাটা খারাপ হয়ে যায়। দেখুন আমার রান্নাটা প্রায় কমপ্লিট। আমি এখন এটা নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখুন আমার কোয়েল পাখির ডিম রান্না, কোয়েল পাখির ডিম ভুনা কতটা ভালো লাগছে, আর বাচ্চারা দেখলে এটা তো খুব পছন্দ করবে। এটা সাদা ভাত ও পোলাওর সঙ্গেও ভালো লাগবে। আপনারা এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, পরিবারের সবাই পছন্দ করবে। আমি ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। নতুন একটি রেসিপি নিয়ে আমি আপনাদের মাঝে আবারও হাজির হব। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।